কোথায় আছি আমরা এখন? আমরা এখন আছি গ্যাংটকে। গুড মর্নিং এভরিওয়ান। হাই, সবাই কেমন আছো? ঘুম থেকে উঠলাম, মানে অনেকক্ষণ আগেই উঠেছি ঘুম থেকে, বাট এডিট করছিলাম বসে বসে। নর্থ সিকিমের দিকে আমরা ঢুকবো আজকে। ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করার ইচ্ছা আমার, পুরি সবজি এগুলো করার ইচ্ছা আছে। তো আমার হোটেলের থেকে আমি একটা জিনিস দেখতে পেলাম, দেখাচ্ছি তোমাদের। ওইদিকে ছোট্ট একটা, ওইখানটায় ছোট্ট একটা দোকান আছে, দিয়া রেস্টুরেন্ট। এদিকেও একটা বাঙালি রেস্টুরেন্ট আছে, ওদিকটাও তো একটা রেস্টুরেন্ট আছে, এইখানে এইখানে এইখানে। তো আমি এখন একটা বাঙালি রেস্টুরেন্টে এসেছি, দিয়া বাঙালি রেস্টুরেন্ট। অন্য সব জায়গাগুলো থেকে এখানকার খাবারের দাম বেশ অনেকটাই কম। থালি আছে, ভেজ থালি আছে 120 টাকা, এগ থালি 130 টাকা, ফিশ থালি তোমার 150 টাকা, চিকেন থালি 170 টাকা, যার মধ্যে 2 পিস মাংস থাকবে, আর মাটন থালি হচ্ছে কিন্তু 250 টাকা, যার মধ্যে 4 পিস মাটন থাকবে। এক্সট্রা যদি তুমি রাইস নাও তার জন্য এক এক হাতা 5 টাকা করে। সো এছাড়াও আরও অনেক কিছুই আছে। আর থালিটাই হোক, ওনারা পাঁপড় টাপড় সবজি টবজি সব মিলিয়ে মিশিয়ে যেরকম হয় থালি সেরকমই হবে। তো থালিটা তো আপাতত আমরা দেখাতে পাচ্ছি না, কারণ আমরা বেরিয়ে যাই। তো এছাড়া আলাকাটের এখানে সিস্টেম আছে, তোমরা যদি চাও এক্সট্রা আলাকাট করেও এখানটা খাবার নিতে পারো। আর আমরা খাবার অর্ডার দিয়েছি পুরি সবজি, ডিমের অমলেট আর চা। চমৎকার, দেখি না, চমৎকার। ভাই গরমা গরম লুচি, এটা হচ্ছে তোমার আটার লুচি না? লাল লাল আটার লুচি, ঠিক আছে? ও ও ধরছে, ও অমলেট জলদি সে লেকে आओ। খেতে ভালো জিজু। আলু কাবলি ছোলা মানে চানা, ও মন ভরে গেল জিজু। সো আজকে ডে 2, আমরা বেরিয়ে গেছি লাচেনের উদ্দেশ্যে। এখানকার রাস্তাটা কিন্তু সুন্দর, খুবই চমৎকার ভিউ, পুরো গাছে ভর্তি। এখানটা একটা স্টপে আমরা দাঁড়িয়েছি, প্রথম একটা স্টপ। তো এই জায়গাটার নাম হচ্ছে সম্ভবত, যদি ভুল না বলে থাকি, বাটারফ্লাই ফলস। খুবই বিউটিফুল একটা জায়গা। তো চলতে চলতে পথে দেখা হয়ে গেল আমাদেরই, একদম ঠিক আছে। তো চলতে চলতে পথে দেখা হয়ে গেল আমাদেরই এক কলকাতার ভাইদের সাথে। এই হচ্ছে পুরো গ্রুপটা, ওরা হাই বলে তো সবাই। সো একটু প্রশ্ন করছি, সো তোমরা তিন বন্ধু মিলে এসছো তো ঘুরতে? মানে পুরো বাইক ট্রিপ? এই হচ্ছে ওদের বাইক। সো মোটামুটি তোমরা কোন দিন বেরিয়েছো? আমরা বেরিয়েছিলাম 8 তারিখ। 8 তারিখ। আচ্ছা, তো আজকে কোন দিকের উদ্দেশ্যে? আজকে এখান থেকে লাচেনে স্টে, আচ্ছা। তারপর এখান থেকে গুরুদাম্মা। রাস্তাটা ক্লিয়ার থাকে, এখানে তো রাস্তার ক্লিয়ারেন্সের ব্যাপার থাকে, সেই কারণে। সো ট্রিপটা কেমন লাগছে? অসাধারণ। অসাধারণ। তো মোটামুটি পারমিট পেতে পেতে কোনো প্রবলেম হয়নি না? না, বাড়িতে এসে পারমিট দিয়ে গেছে। ইভেন এখানকার লোকেদের বিহেভিয়ারও খুব ভালো, খুব ভালো, খুব ভালো। তো যারা বাইকার্সরা যারা আসতে চাইছে 2021-এ, তাদের উদ্দেশ্যে কি বলতে চাও? একদম আসতে পারে, যদি রাইডিংয়ে প্যাশন থাকে তো সিকিম না আসতে পারে এর অ্যাডভেঞ্চারটা বুঝতে পারবে না একদম। সো এটা কিন্তু সত্য কথা যে যারা সিকিম না আসতে পারে, মানে কলকাতার, আমরা যারা কলকাতার আছি,
তারা যদি বাইকে করে সিকিম ট্রিপটা যদি না দিতে পারে তাহলে কিন্তু অ্যাডভেঞ্চারটা কিন্তু পুরো হবে না। তো এইটা মানে আমার মতে যারা কলকাতার রাইডাররা তারা সিকিম, দেন তুমি ট্রাই করো লাদাখ, একদম তাই না? সো সবাইকে আরেকবার হাই।